আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রাইড রাইস। প্রথমে একটি প্যানে আমি ঘি দিয়ে দিব। এরপর দিয়ে দিব তেল। এরপর দিব পেঁয়াজ কুচি, মরিচ দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে এরপর দিব বরবটি, দিয়ে দিচ্ছি গাজর, ভালোভাবে নেড়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি চিনি। যতক্ষণে গাজর সিদ্ধ হচ্ছে আমি বাকি কাজগুলো সেরে নিই। আমি আগে থেকে ম্যারিনেট করা চিকেন এটাতে দিয়েছিলাম সয়া সস, লবণ। এখন দিয়ে দিচ্ছি ডিম আমি অর্ধেক দিয়েছি। বেসন দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার একটি প্যানে পানি গরম দিয়েছি, দিয়ে দিলাম তেল। আমি চালটা সিদ্ধ করতে দেব। চাল সিদ্ধ হতে হতে আমি চিকেনটা ভেজে নিচ্ছি। অবশ্যই চিকেন একটা একটা করে ছাড়তে হবে, যেন একটার সাথে একটা লেগে না যায়। এবার বাকিটা তুলে রাখলাম। এবার আলাদা প্যানে আমি ডিমটা ভেজে নেব। গাজর সিদ্ধ হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দেব সয়া সস, টমেটো সস। আমি দুটোই একসাথে রেখেছিলাম। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব ভেজে রাখা চিকেন, দিয়ে দিচ্ছি ডিম। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম টেস্টিং সল্ট। এরপর দিয়ে দিব রাইসটা এরকম আধা সিদ্ধ থাকবে। ভালোভাবে নেড়ে নিতে হবে যেন সব ইনগ্রেডিয়েন্টসের সাথে রাইসটা মিশে যায়। বাস তৈরি হয়ে গেল ফ্রাইড রাইস। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।